বজ্রপাত এখন রীতিমতো আতঙ্কের বিষয়। দেশে গত শুক্রবারই মৃত্যু হয়েছে 12 জনের। 10 বছরের পরিসংখ্যান বলছে আশঙ্কাজনকভাবে বাড়ছে বজ্রপাতের কারণে হতাহতের ঘটনা। 2016 সালে বজ্রপাতকে দুর্যোগ ঘোষণার পর তালগাছ লাগানো থেকে অত্যাধুনিক রাডার স্থাপন সহ নানা উদ্যোগ নেওয়া হয়। খরচ হয় কোটি কোটি টাকা। তারপরও কেন বাড়ছে এই হতাহতের সংখ্যা? এই প্রশ্নের উত্তর খুঁজেছেন হোসেন শাহেদের ছবি তুলেছেন দেলোয়ার হোসেন। আকাশে ঘন কালো মেঘ, বজ্রপাতের শঙ্কা। ব্রহ্মপুত্র চরের রাখাল আবু তালেব গবাদি পশু নিয়ে ফিরছেন নিরাপদ আশ্রয়ে। গাছের উপরে বললে গাছ মরে যায়, মানুষের উপর মানুষ মরে যায়। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এনভায়রনমেন্টাল সায়েন্স বিভাগের দেয়া তথ্য বলছে 2010 সালে বজ্রপাতের মৃত্যুর সংখ্যা ছিল 120 জন, যা 2021 সালে 327 জনে বৃদ্ধি পায়। গবেষকরা বলছেন বঙ্গোপসাগর হয়ে গরম ও আর্দ্র বাতাসের সাথে মিশছে উত্তর থেকে আসা ঠান্ডা বাতাস, সাথে যুক্ত হচ্ছে তাপমাত্রা, ফলে তৈরি হচ্ছে বজ্রমেঘ। আর তাপমাত্রা যত বাড়ছে ততই বাড়ছে বজ্রপাত। নিঃসন্দেহে গাছপালা কমে যাচ্ছে। স্বাভাবিকভাবে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বাড়লে আশেপাশের পরিবেশে বা আমাদের অ্যাটমসফিয়ার বা বায়ুমণ্ডলে তাপমাত্রা বৃদ্ধি পাবেই। বজ্রপাত ঠেকাতে 4 বছর আগে জেলা উপজেলায় লাগানো হয় তালগাছ, যার অস্তিত্ব নিয়েই দেখা দিয়েছে প্রশ্ন। কিছু কিছু তালগাছের অস্তিত্ব এখনও রয়েছে, আর এটা যেহেতু ওইরকম ফলপ্রসূ হচ্ছে না বিধায় এই প্রকল্পে এখন সরকার বজ্র নিরোধক যন্ত্রের দিকে ঝুঁকছেন। এবার নজর দেয়া যাক 68 কোটি টাকা ব্যয়ে স্থাপন করা রাডারের দিকে। 2017 সালে দেশের 8টি স্থানে লাইটিং ডিটেকটিভ সেন্সর স্থাপন করা হয়। বলা হয়েছিল বজ্রপাতের 15 মিনিট আগেই ওই এলাকার মানুষকে সেই তথ্য জানিয়ে দেয়া যাবে। প্রশ্ন, কেন পাওয়া যাচ্ছে না সেই পূর্বাভাস? রাডারগুলোর মধ্যে যেহেতু এটা বিদেশি ব্র্যান্ড এবং এগুলো কিন্তু এর পার্টস বা এগুলো কিন্তু অ্যাভেলেবল নয়, যার কারণে এই মুহূর্তে সাময়িকের জন্য বন্ধ আছে। ঠিক আছে, কিন্তু আমাদের 2টা রাডার সক্রিয় আছে এখন পর্যন্ত। ট্যাকেল করার জন্য যেসব প্রযুক্তিগুলো আমাদের ব্যবহার করবার কথা ছিল, সেসব প্রযুক্তির কোনো সুফল আসলে আমরা পাচ্ছি না। সেই রাডার থেকে অন্তত আমরা কিছু পাইনি। বজ্রপাতের ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে নেওয়া হচ্ছে নানা উদ্যোগ, নানা প্রকল্প। খরচ হচ্ছে কোটি কোটি টাকা, তবে বাস্তবতা হচ্ছে মাঠ পর্যায়ে তা কোনো কাজেই আসছে না। তাই এই দুর্যোগ মোকাবেলায় যে কোনো উদ্যোগ নেওয়ার আগে তার সম্ভাব্যতা যাচাই করে নেওয়ার পরামর্শ সংশ্লিষ্টদের।